Good evening, welcome to neindia.com news. In a latest update today, based on confidential information to Bangladeshi nationals, a man and a woman were detained at Agartala railway station on the afternoon of 5th November 2024. The detainees, identified as Muhammad Jalal Oleda aged 40 and Ruma Begum aged 25 with her 4-year-old daughter Rema, allegedly entered India illegally from Bangladesh and were planning to travel to another state by train. A joint operation by Agartala GRPS, BSF, and RPF led to their arrest, and they are currently being questioned at Agartala GRPS. Further arrests may follow as part of the ongoing investigation. A case has been registered at Agartala GRPS, and the detainees are set to be presented before the Honorable Court today. The suspects are reported to be from Bagherat district in Bangladesh. কালকে বিকালবেলা আমাদের কাছে একটা খবর আসে প্রায় 2টার দিকে যে একটা গ্রুপ যারা বাংলাদেশ থেকে ক্রস করে এসেছে ইন্ডিয়াতে এবং রেলে করে তারা বহিরাজ্যে যাবে। তো যখন আমরা এই খবরটা পেলাম আমরা জিআরপি থানা, আরপিএফ, বিএসএফ এবং আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে আমরা সবাই মিলে আমরা আগরতলা রেল স্টেশনে ওই যে খবরটা এটার সত্যতা বা আমাদের কাছে বিলিভ মনে হয়েছে, তো আমরা সব চেকপোস্টেই আমরা ছড়িয়ে ছিটিয়ে করি কিছু সিভিল ড্রেস এবং ইউনিফর্ম। তো যখন প্রায় 3টার দিকে তখন দেখলাম যে একজন মহিলা, একজন পুরুষ এবং তাদের সঙ্গে একটা বাচ্চা আমাদের পার্সেল যে গেট আছে আগরতলা স্টেশনে ওই দিক থেকে ঢোকার চেষ্টা করেছে এবং খুব সাসপেক্টেড। তো তারপর আমরা ওনাদেরকে ওইখানে ডিটেইন করি। তো প্রথমে তো তারা বলেছে তারা ইন্ডিয়ান, কিন্তু তাদের কথাবার্তা অসংলগ্নতা দেখে আমরা থানায় নিয়ে আসি। তারপর আমরা দফায় দফায় জিজ্ঞাসা করতেই তারা প্রতি স্বীকার করে যে তারা বাংলাদেশ থেকে এসেছে গতকাল রাত্রে, 4 তারিখ আর কি, সোমবার রাত্রে। তো এবং তাদের কাছে কোনো বৈধ কোনো কাগজপত্র ছিল না, কোনো ডকুমেন্ট। তো তারপর আমরা তাদের এগেনস্টে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করা হয়, যার মধ্যে আমাদের নতুন আইন বিএনএস এবং আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্টও আছে। তো আজকে আমরা তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি। তো ওনাদের নাম জিজ্ঞেস করলে একজন হলো রুমা বেগম, আরেকজন ওনার হাজব্যান্ড মোহাম্মদ জালাল আওলাদার, আর ওনার মেয়ে আছে একজন। তো তারা প্রত্যেকেই বাগেরহাট জেলার বাংলাদেশের বাসিন্দা বলে তারা জানায় আর কি। কোন দিকে প্রবেশ করেছে তারা? অ্যাকচুয়ালি তারাও এটা ঠিকভাবে বলতে পারছে না বা বলছে না মনে হচ্ছে। তো আমরা দেখছি ব্যাপারটা, তাদের আরও মোবাইল ফোন, তাদের যে মোবাইল ফোন ওইগুলি আমরা ট্র্যাক করে বা এগুলি থেকে কী কী আরও পেতে পারি বা কোন দিকে রুট তারা এসছে এবং কারা তাদেরকে সহযোগিতা করছে এই বিষয়টা আমরা দেখছি। এখন অবধি এই মাসে কতজন বাংলাদেশিকে ধরা হয়েছে? এক্সাক্ট তো হিসাবটা আমার কাছে নেই, তবে নেয়ার অ্যাবাউট হবে প্রায় 25-30 জনের মতো হবে। stay tuned for updates and don't forget to subscribe our channel by hitting the bottom right logo.